আমার তো কোনো অসুখ বিসুখ করেনি। তাহলে বুড়ি মুরগির মতো রাত দিন ওষুধ খাও কেন তুমি? আরে এই বয়স হলে নানা রকম আদি ব্যাধি এসে উপস্থিত হয় তো, সেইগুলোর থেকে বাঁচবার জন্যই তো মানুষ ওষুধ খায়। ওষুধ খেয়ে তো ভালো থাকে। আমি এইসব ওষুধ খাই বলি তো এখন এত ভালো আছি। কই, এই কথাটা তো তোমার কখনো মনে হয় না? রোজ ঠাকুরের কাছে পুজো করার পর ঠাকুরের কাছে বসে প্রার্থনা করি। কি প্রার্থনা করো? প্রার্থনা করি, বলি ঠাকুর, জীবনে তুমি আমাকে অনেক কষ্ট দিয়েছ, এই শেষ দানটা কিন্তু তুমি আমাকে জিতিয়ে দিও, মানুষটা যেন আমার আগে ছুটে না যায়। তুমি বড় স্বার্থপর সোনা বউ। আমি স্বার্থপর? হ্যাঁ, তাই তো বলবে এখন। তা বলবো না তো আবার কি? সোনা বউ, তুমি তোমার ঈশ্বরের কাছে এইরকম একটা বর চাইলে কি করে? তুমি জানো না এই কদিনে তুমি আমাকে কিরকম নির্ভরশীল করে তুলেছ, কতখানি অক্ষম করে দিয়েছো তুমি আমাকে। আচ্ছা, তুমি যদি আগে চলে যাও তাহলে আমাকে কার কাছে রেখে যাবে? কে আমার কপালে হাত দিয়ে বলবে দেখছিলাম কপালটা গরম কিনা? কে বলবে বলো তো? কে আমাকে শিশুর মতো যত্ন দিয়ে চারপাশ আমার ভরিয়ে রাখবে? বিশ্বাস করো, মাঝে মাঝে তাও ভাবি, সত্যি আমি যদি আগে চলে যাই, এই মানুষটাকে কে দেখবে? কার কাছে রেখে যাব? আমার এই খাঁটি সোনা কে যত্ন করে রাখবে? তাকে যত্ন করে কে উজ্জ্বল করে রাখবে? কিন্তু নিজের সঙ্গে নিজের এই লড়াই আমি বারবার হেরে যাই, বারবার হেরে যাই সোনা বাবু। আজ আর আমি কিছুতেই ভাবতে পারি না যে তুমি আমার চারপাশে নেই, তুমি আমার নজরের মধ্যে নেই। কিছুতেই ভাবতে পারি না কি করবো বলো। আচ্ছা সোনা বউ, হাওয়া থেকে ভাবনা টেনে এনে কেন শুধু শুধু কষ্ট পাও বলো তো? যে দিনগুলো আমাদের হাতে আছে, যে দিনগুলো আমরা দুজনেই ভালো আছি, সেই দিনগুলো ভবিষ্যতে কি হবে এই ভেবে কি নষ্ট করতে আছে? না, চোখের জল মোছো। আজকে একটা বেশ চওড়া লাল পাড় গরদে শাড়ি পরো তো। মা পরতেন জানো, এইরকম পুজো পাঠের দিনে মার সেই চওড়া লাল পাড় গরদে শাড়ি, কপালে একটা প্রায় আধুলির মতন বড় সিঁদুরের টিপ, সিঁথিতে টকটকে লাল সিঁদুর, গা ভর্তি গয়না। তুমি আজ সেই রকম একটু সাজ করো তো। জানো, মার গা থেকে যেন একটা মিষ্টি স্নিগ্ধ শান্ত গন্ধ ভেসে আসতো। আমি চোখ বুঝলেই এখনো সেই গন্ধটা যেন পাই। জানো, বিদেশে যখন থাকতাম তখন বাতাসে যেন অবিকল মায়ের সেই গন্ধটা আমি পেতাম। চোখ বুজে ঘ্রাণ নিলেই আমি বুঝতে পারতাম মা যেন আশেপাশে কোথাও আছেন, আমি ডাকলেই সাড়া দেবে। আর আজ এখানে এসে তোমার শরীর, তোমার চুলের থেকে যেন সেই গন্ধটাই আমি আবার পাই। এই সাজো না তেমন করে। ওই রকম লাল পাড় গরদের শাড়ি আছে তো তোমার? আছে। তাহলে পরো, ওই শাড়ি পরো, ওই রকম গয়না পরো, ওই রকম টকটকে লাল সূর্যের মতো ফোঁটা দাও কপালে। আজ আমার জন্য সাজো না তেমন করে। সাজো। সাজবো। আমার জীবনে অনেকগুলো বসন্ত চলে গেছে,
কখন শীত এলো বুঝতেই পারিনি। এমন করে তো কেউ আমাকে কখনো সাজতে বলেনি। আজ বলছে, আমার মনে হচ্ছে এক গুচ্ছ চাপা ফুল যেন আমার মাথার উপর দিয়ে ঝরে পড়ছে। সাজবো সোনা বাবু, সাজবো। আর শুধু তোমার জন্য আমি সাজবো, আমি সাজবো। নে এবার আমার সঙ্গে গা দেখিনি। হ্যাঁ, ভাও করে নেকা পড়া শিখতে হবে, ভাও করে গান গাইতে হবে। এমন ঢ্যাঁড়স হয়ে থাকলে চলবে? ভাও নেকা পাওয়া করলে, ভাও গান গাইলে তবেই তো নোকে কত বাহবা দেবে না। সবাই বলবে দেখো দিগিনি পাই হাবলি তার মেয়েকে কেমন ধারা মানুষ হয়েছে। এই দল দল জানিস তো তোর মাকে না সবাই পাই হাবলি বলে ডাকে। হ্যাঁ, তুমি কিন্তু কোনোদিনও আমাকে হাবলি বলবে না, কেমন? তুমি সবসময় আমাকে মামনি বলবে। আর যখন কেউ আমাকে হাবলি বলবে তার নাকে না টুম টুম করে ঘুচি মারবে। হ্যাঁ, পাই হাবলি। এই হাবলি কিলো মামনি বল আগে, বল। মামনি। ও বাবা রে, জানিস তো দল, তুই যখন আমায় মামনি বলিস না, আমার মনটায় কি আনন্দ হয়, আনন্দে মনটা কুলকুল করে ওঠে। তাই মানে আমি যখন আমার নাচনি বই মাকে মা বলে ডাকি, আমার মায়ের একখানি আনন্দ হয়, বল। হ্যাঁ, চলো দেখিনি, চলো, অনেক কথা হয়েছে, এবার গান গাও। কক ছু করো। 1 2 3 স্টার্ট। শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে। শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে। তোমারি সুরটি বুকের পরে, বুকের পরে। শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে। উড়াবে আলোর সাথে পড়ুক প্রাতে দুই নয়নে। উড়াবে আলোর সাথে পড়ুক প্রাতে দুই নয়নে। নিশীথের অন্ধকারে গভীর ধারে পড়ুক প্রাণে। নিশীথে এই জীবনের সুখের পরে, দুঃখের পরে। শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে। তুমি কেঁদো না, তুমি জানলে আমারও খুবই কষ্ট হয়। আমি তো জানি না মা, তুমি গান গাইলে আমার খুব কষ্ট হয় আর খুব কান্না পায়। আরে দেখো কারা এসছেন। বাজে